लोग अभी तुरंत निकलना पड़ा. नाउ आई वुड रिक्वेस्ट डॉक्टर राजर्षि घोष. I would like to begin by thanking the Shah Peer Abu Bakar Siddique Memorial Committee of Furfura Sharif and especially Sayyid Muhammad Bahauddin Sahib for giving me this opportunity. I'll try to look at my paper is titled Religious Renewal in Colonial Bengal, Notes on Maulana Abu Bakar Siddiqui of Furfura Sharif. And Bahauddin Sahib amake khabar shomoy bollen je khanikta banglateo bolben to ami miliye bolar chesta korbo. So what I'll try to see is look at the history of Peer Abu Bakar Siddiqui in three registers. First is the register of Sufism on a global scale, antarjatik Sufism. Ditiyo, cultural nationalism and the emergent Muslim Bengali middle class. And third is the imbrication of the peasant question and anti-colonial politics. So, to set off with Sufism on a global scale, I would like to begin with a reminder that in the 19th and that early 20th century saw a revitalization, a revival of the Naqshbandi Mujaddidi Tariqa across the world. So that you have sheikhs like Ghulam Ali Delhi, Mirza Mazhar Janjana in Delhi, and their disciple Sheikh Khalid, who took the order then to the Ottoman Empire and from where it spread from across from Crimea to Southeast Asia. So there was a global awakening, a global revival of Naqshbandi Mujaddidi Silsila that was going on in what was the 13th Islamic century. And I'd like to place Shah Abu Bakar Siddiqui in the context of this global renewal of the Naqshbandi Mujaddidi order. To begin with, Shah Abu Bakar Siddiqui was, as we know, a disciple of Fateh Ali Waisi, and Fateh Ali Waisi was a disciple of Noor Muhammad, and Noor Muhammad was a disciple of Sayyid Ahmed Shaheed. And Sayyid Ahmed Shaheed in the ranks of the Tariqa-e-Muhammadiyya was generally acknowledged as the Mujaddid of the 13th century. He was acknowledged as the Mujaddid of the 13th century. There were some disciples who also considered him to be the Imam Mahdi, but they were not the mainstream disciples. The mainstream disciples like say Karamat Ali in his Mukassifat-e-Rahmat or the Zad-o-Taqwa outlines why Sayyid Ahmed Shaheed is the Mujaddid. Mujaddid is, as the Prophet's hadith goes, that at the turn of every century, Allah sends a group of people or a person to renew his faith. Tajdeed, the work of Tajdeed or the Ihya of Deen, the revivification of religion. So Sayyid Ahmed Shaheed was across the Tariqa-e-Muhammadiyya acknowledged as the Mujaddid of the 13th century, somebody who had been sent to renew the faith of Prophet Muhammad. So when we turn to the early hagiographies of Peer Abu Bakar Siddiqui, like say the Sawani Umri of by Abdul Mabud Midnapuri, or say the later biography that Maulana Ruhul Amin of Bashirhat, Peer Abu Bakar Siddiqui Bistarito Jivani of Furfurar Itihash, what we see is that they acknowledge that Peer Abu Bakar Siddiqui is the Mujaddid of the 13th century. So this is pretty much in line with what was going on in the Tariqa-e-Muhammadiyya of Sayyid Ahmed Shaheed and Shah Muhammad Ismail. Like Sayyid Ahmed Shaheed was the Mujaddid of the 13th century, it was acknowledged by say Maulana Ruhul Amin and Maulana Abdul Mabud Midnapuri in their respective hagiographies that Abu Bakar Siddiqui was the Mujaddid of the 14th century. However, while I was recently going through Abdul Mabud Midnapuri's hagiography, I noticed that, and this is something which Maulana Ruhul Amin too reiterates, is that
Abdul Mahmud Midnapuri refers to Peer Abu Bakr Siddiq also as the Qayyum or the Partu Qayyum, the shadow of the Qayyum. And who is a Qayyum? Qayyum is a Sufi rank, a Sufi eschatological rank, which was introduced in the Naqshbandi Silsila by Sheikh Amit Sarhindi in the 17th century. And the Qayyum is a rank which is meant to supersede the ranks of the Aqtab, of the Abdul as well. So, to go by Anne-Marie Schimmel's definition, the Qayyum is the dignitary upon whom the whole order of existence depends and under whose control are all names, attributes and things actual and potential. All things, whether they belong to the past, the present or the future, up to the throne of God and the heavens, with the signs of the zodiac, are his shadow. He is the vicar of God on earth. তো আমরা যেটা আলোচনা করছিলাম যে শেখ আহমেদ সারহিন্দি কায়ুম বলে একটি মর্তবার কথা বলেছেন, কায়ুম হচ্ছেন সেই ব্যক্তি যার উপর গোটা দুনিয়ার এক্সিস্টেন্স ডিপেন্ডেন্ট। আব্দুল মাহবুব মিদনাপুরি তার সাওয়ানি উমরিতে পীর আবু বকর সিদ্দিকিকে কায়ুম, পর্তু কায়ুম, হ্যাঁ, শ্যাডো অফ দ্য কায়ুম, কায়ুমের ছায়া বলে উল্লেখ করছেন। তো এক্ষেত্রে আমরা আরেকটা জিনিস এখানে লক্ষ্য করতে পারি যে পীর আবু বকর সিদ্দিকের লাকাব কি, পীর আবু বকর সিদ্দিকের লাকাব শেখ আবদুল্লাহ, উইচ ইজ অলসো দ্য লাকাব অফ শেখ গুলাম আলী দেহলভি। সো what I'm trying to argue is that in the Furfura Sharif movement there is a memory of the broader renewal of the Naqshbandi Mujaddidi silsila that was going on in that period. First, if we look at the lakab of Peer Abu Bakr Siddiq, which is Sheikh Abdullah, is a lakab which was also held by Sheikh Ghulam Ali Dehlvi in the 18th century, who was the master of Sheikh Khalid, who took the silsila to the Ottoman Empire. And also Abdul Mahmud Midnapuri's claim, which is reiterated by Maulana Ruhul Amin, that Abu Bakr Siddiq is the shadow of the Qayyum, the Partui Qayyum. So the first Qayyum was Sheikh Ahmed Sarhindi, the second Qayyum was Khwaja Muhammad Masum Faruqi, and the third Qayyum was Hujjatullah Naqshband, and the fourth Qayyum was Khwaja Muhammad Zubair. These were all men from the family of Sheikh Ahmed Sarhindi. So what Abdul Mahmud does here is takes recourse to the family history of Shah Abu Bakr Siddiqui. As we know that Shah Abu Bakr Siddiqui's ancestor, Maulana Mustafa Madani, was a disciple of the second Qayyum, Sheikh Masum. And it is this family history that Abdul Mahmud Midnapuri invokes to draw on the appellation, the cultural capital of the appellation of the Qayyum in the Naqshbandi Mujaddidi silsila. So the second, thus I argue that the Furfura Sharif movement has to be located into the broader canvas of the Naqshbandi Mujaddidi renewal that was going on in the 19th and the 20th century. So the second register that I'm interested in is the register of cultural nationalism and the Bengali Muslim middle class. So as we know that the late 19th century saw the emergence of a new Bengali Muslim middle class who were Western educated and were fluent in Sanskritized Bangla that had come to be standardized since the days of the Fort William College. Thus one encounters in this period authors like Mir Musharraf Hussain, preachers like Munshi Meherullah, who wrote on Islamic questions but in Sanskritized Bengali. Periodicals like Islam Procharak also did the same. It is extremely salutary to note here that one notices in this period the emergence of language nationalism amongst the Bengali Muslim middle class. That is, a celebration of Bangla as mother tongue became an abiding theme of their literary output.
এখানে আমরা এই ডিবেটটা মনে রাখতে পারি যে একসময় একটা একটা তর্ক ছিল, একটা বিতর্ক ছিল যে বাঙালি মুসলমানের মাতৃভাষা কি, বাঙালি মুসলমানের মাতৃভাষা উর্দু, আরবি না বাংলা, এটা নিয়ে অ্যাকচুয়ালি একটা তর্ক ছিল। এবং এটা বিশ শতকের দ্বিতীয় প্রায় বিশ শতকের মধ্যভাগে এসে এটা রেজলিউশন হয় কি বাঙালি মুসলমানের মাতৃভাষা কিন্তু বাংলা। কিন্তু আমরা ঊনবিংশ শতকের শেষ থেকেই দেখতে পারি মীর মোশাররফ হোসেন, মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহর মতো মানুষ যারা বাঙালি মুসলমানের মাতৃভাষা বাংলা এই প্রসঙ্গটাকে ধরে ফেলেছেন। এবং এই প্রসঙ্গে আমরা একটি বই দেখব যে এখানে আমরা জানি যে পীর আবু বকর সিদ্দিকী বাংলা সাহিত্যের উন্নতিকল্পে অনেক অবদান রেখেছিলেন, যেমন মুসলিম হিতৈষী, ইসলাম দর্শন, হানাফি ইত্যাদি পত্রিকাগুলো তার বদান্যতাতেই চলতো। তাছাড়া মোজাম্মেল হকের মতো ইম্পর্টেন্ট সাহিত্যিক, মোজাম্মেল হক শান্তিপুরীর মতো ইম্পর্টেন্ট সাহিত্যিক তার মুরিদানের মধ্যে ছিলেন, যিনি মৌলানা পরিচয় বলে পীর আবু বকর সিদ্দিকীর একটা জীবনীও লিখে গেছেন। তো আজকে আমরা আমি যেটা নিয়ে এসেছি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য, সেটা হচ্ছে আব্দুল বারি বলে নোয়াখালীর একজন কবি ছিলেন, এবং তিনি ফুরফুরার ইশালি সবাব দর্শন বলে 1331 সালে একটা ছোট বই লেখেন, ভ্রমণ কাহিনীর মতো লেখেন। এখন আব্দুল বারির একটা খুব উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে কারবালার কথা, কারবালা পর্ব। আপনারা যদি সেটা এখন পড়েন, বইটা বঙ্গীয় সাহিত্য পরিষদে আছে, সেখানে দেখবেন যে হুসেন যে শাহাদাত বরণ করছেন, হুসেন শাহাদাত বরণ করছেন তার একটা কারণ হচ্ছে মাতৃভাষার জন্য লড়াই। এখন প্রকৃতপক্ষে ইয়াজিদ আর হুসেনের মাতৃভাষা একই ছিল, তো সেই নিয়ে কোনো বিতর্কের অবকাশ ছিল না। কিন্তু আব্দুল বারি কবি কল্পনায় হুসেনের লড়াইয়ের একটা অন্যতম কারণ হচ্ছে মাতৃভাষার অধিকার। হ্যাঁ, তো এখানে বুঝতে হবে কি বাংলা মাতৃভাষাটাকে এই যে মানে ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, আব্দুল বারি নোয়াখালীর এই কবি আব্দুল বারির কাছে এটা খুব জরুরি বিষয় ছিল। তো আমরা এখন দেখতে পারি যে এই ইশালি সওয়াব দর্শনে উনি পীর আবু বকর সিদ্দিকীর অন্যান্য আরও অনেক অনেক দিক আলোচনা করে আবার একটা বলছেন, আমি একটুখানি ওখান থেকে উল্লেখ করছি। তাহার অর্থাৎ পীর আবু বকর সিদ্দিকীর বিষয় বলছেন, তাহার প্রত্যেক যুক্তি তর্কগুলি কত অকাট্য অনলবর্ষী, উপদেশ সমূহ কত সারগর্ভ ও হৃদয়গ্রাহী, অটল অচল পর্বতের মতো তিনি বঙ্গীয় মুসলিম ধর্মরাজ্যে অবস্থিত থাকিয়া ইহাকে কত আসুরিক আক্রমণ হইতে রক্ষা করিতেছেন তাহা বলিয়া শেষ করা যায় না। মাতৃভাষা বাংলায়, লক্ষ্য করুন বলছেন মাতৃভাষা বাংলায়, মাতৃভাষার ধারণাটা কিন্তু উনিশ শতকেই এসছে, তার আগে মাতৃভাষার বলে কোনো ধারণা ছিল না। মাতৃভাষা বাংলায় তাহার খুব অধিকার থাকায় তিনি তাহার বক্তব্যগুলি সাধারণে বেশ গোছাইয়া বলিতে পারেন, এই জন্য তাহার উপদেশ শুনিতে মধ্যস্থ দোভাষীর দরকার হয় না। তিনি বসিয়া বসিয়া নয়, সুদীর্ঘ সময় ব্যাপিয়া দাঁড়াইয়াই ওয়াজ করেন। কোনো প্রদেশের ভাষায় অনভজ্ঞ হইয়া সেই প্রদেশে প্রচার কাজে বহির্গত হওয়া যে কোনো প্রচারকের পক্ষে অন্যায় ও দুঃসাহসের কাজ। সুখের বিষয় এই পীর সাহেবের বেলায় সে দোষ দেওয়া আদৌ খাটে না। এক্ষেত্রে আমরা মনে করতে পারি যে তরিকায়ে মুহাম্মদিয়া উনিশ শতকে যারা প্রধান প্রচারক ছিলেন বেঙ্গলে, আসামে তো বটেই, কারামাত আলী জনপুরি, তিনি জনপুরের মানুষ ছিলেন এবং বাংলা ভাষায় অনভজ্ঞ ছিলেন। তো কারামাত আলী জনপুরি দোভাষী নিয়ে প্রচার করতেন এবং তার পুত্রপৌত্রাদি ক্রমে যে সিলসিলা তারাও দোভাষী নিয়ে প্রচার করতেন। তো এই আব্দুল বারি এখানে ইঙ্গিতটা তাদের দিকেই করছেন যে পীর আবু বকর সিদ্দিকের বাংলা ভাষার, তার মাতৃভাষার উপর দখল এতটাই যে তার কোনো দোভাষীর দরকার হয় না, তিনি ওর বাণীটাকে, তরিকায়ে মুহাম্মদিয়ার বাণীটাকে সরাসরি নিয়ে যেতে পারেন। এবার আমি আমার তৃতীয় পয়েন্টে আসছি, সেটা হচ্ছে যে কৃষক সমস্যা ও ইসলামী আন্দোলন। এখানে আমরা যদি 1920, 1930, 1940-এর দশকগুলো দেখি, যখন কৃষক প্রজা পার্টি আমাদের এখানে ক্ষমতায় উঠে আসছে, বা তখন প্রাক স্বাধীনতা আন্দোলনের সময় যে মুসলিম লীগ ও বাংলায় ছিল, তাদের অনেকটাই কিন্তু ভিত্তি ছিল কৃষক আন্দোলন,
তাদের এই জনপ্রিয়তা ভিত্তি অনেকটাই ছিল কৃষক আন্দোলন ও ১৯২০ সময় থেকেই উত্তরবঙ্গ পূর্ববঙ্গের এই অঞ্চলগুলো সব রায়ত সভা তৈরি হয়ে গেছিল। অর্থাৎ এই রায়ত সভাগুলোর মূল কাজ ছিল জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে, জমিদারদের শোষণের বিরুদ্ধে রায়তদের একত্র করা। হ্যাঁ, তো আমরা এখানে যে আমি এখানে দুটো ট্র্যাক্ট পেয়েছি, যে একটা হচ্ছে খাদেমুল ইসলাম নামে জনৈক ব্যক্তির ১৯২৯ লেখা কৃষকের উন্নতি, এবং এই খাদেমুল ইসলাম ব্যক্তি আঞ্জুমানে ওয়াইজিনে বাংলার সদস্য ছিলেন, অর্থাৎ পীর আবু বকর সিদ্দিকীর সমিতির সদস্য ছিলেন। এবং উনি এখানে বলছেন, উনি এখানে যে যে বিশেষ জিনিসটাকে তুলে ধরছেন, মানে যেখানে ইমব্রিকেশনটা, অর্থাৎ ইসলামী আন্দোলনের সঙ্গে ইসলামী আন্দোলনের সঙ্গে কৃষক আন্দোলনের যে সংযোগের কথাটা আমরা আগে বললাম, এখানে যদি আমরা একটু ফিরেও যাই, যে বলা হয় যে সৈয়দ আহমেদ শহীদ বাংলায় এসেছিলেন কিন্তু তার বিষয়ে কোনো সমসাময়িক জবানবন্দি বাংলায় পাওয়া যায় না, একটাই পাওয়া যায়, সেটা হচ্ছে একটি দোভাষী পুঁথি নুরুল ইমান। তো নুরুল ইমান আপনারা যদি দেখেন তো এখানে সৈয়দ আহমেদ শহীদ মুজাদ্দিদের অনেক গুণের সঙ্গে এটাও বলা হচ্ছে যে তার প্রচারের ফলে মুসলমানরা জানল বাড়ি রিবা জানিল হারাম, তার আগে রিবা অর্থাৎ সুদের কারবার চলতো, সৈয়দ আহমেদ শহীদের এসে প্রচার করলেন যে সুদ হারাম, এবং কারামাতারিও সুদকে বারবার হারাম বলতেন। এই বিষয়ে পীর আবু বকর সিদ্দিকীও খুব বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছিলেন সুদের বিরোধিতা করে। তা আমরা এখানে এই কৃষকের উন্নতি ট্র্যাক্ট যেটা দেখছি সেখানে এই সুদ দিয়ে মহাজনী সুদের ফলে কৃষকের যে সর্বনাশ হচ্ছে এইটে বারবার উল্লেখ করা হচ্ছে। তো এইখানে এই কৃষক সমাজ থেকে একটা অর্থনৈতিক সমস্যা ও ইসলামের একটা ধর্মীয় অনুশাসন, এই দুটো এখানে এসে মিলে যাচ্ছে। আমি এখানে আরেকটা ট্র্যাক্টও দেখেছি, এখানে তারিকুল্লাহ সাহেবের, ইনি জলাঙ্গি রায়ত সমিতি মুর্শিদাবাদের প্রতিষ্ঠাতা ছিলেন, রায়ত সমিতি জলঙ্গি রায়ত সমিতি মুর্শিদাবাদের, এবং ইনি পীর আবু বকর সিদ্দিকের মুরিদ ছিলেন, এবং এই জলাঙ্গি গ্রামে তিনি একটি রায়ত সমিতি তৈরি করেন। এবং এই ট্র্যাকটা আলোচনা হচ্ছে কিভাবে সেই একই সুদের কথাটা বারবার, সুদ এবং জমিদারের অত্যাচারের বিরুদ্ধে কিভাবে এই রায়ত সমিতিগুলোকে উঠে দাঁড়াতে হবে, কৃষককে একত্রিত করতে হবে, কৃষক সংগ্রামের আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটা আলোচনা করা হচ্ছে। তো আমি তিনটে বিষয়ে উল্লেখ করলাম, সময় খুবই অল্প, বোধহয় শেষও হয়ে এসেছে। আমি তিনটে বিষয়ে উল্লেখ করলাম, যে একটা আন্তর্জাতিক সুফিজমের প্রেক্ষাপটে, অর্থাৎ নকশবন্দি মুজাদ্দিদি সিলসিলার যে গ্লোবাল রিজুভিনেশন হয়েছিল, নবীকরণ হয়েছিল ১৯ শতকে, তার প্রেক্ষিতে আবু বকর সিদ্দিকীর কায়মিয়াতের দাবি, দ্বিতীয় আলোচনা করলাম যে ভাষাভিত্তিক জাতীয়তাবাদ ও মুসলিম মধ্যপ্রবৃত্ত শ্রেণীর কাছে কেন পীর আবু বকর সিদ্দিকী জরুরি হয়ে উঠেছিলেন, এবং তৃতীয় আলোচনা করলাম কৃষক সমস্যা, রায়ত সভা ইত্যাদির সঙ্গে কিরমভাবে ফুরফুরার আন্দোলন মিলে যাচ্ছিল। থ্যাংক ইউ ভেরি মাচ।